আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমার NH ফিশিং চ্যানেলের পরা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। তার আগে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা এসেছি একটি বিলে। শোনা গেছে যে এই বিলে অনেক মাছ পাওয়া যায়, তাই আজকে আমরা একটি ঝাঁকি জাল নিয়ে আমি এবং আমার বড় ভাই এখানে একটি খেয়াও দিয়েছি। দেখি কত মাছ পাই এবং পাওয়া যায়। আশা করি মাছ যদি পাই সকলেরই ভালো লাগবে। এই বিলে আমরা আগেও এসেছিলাম, ধানের গুঁড়া দিয়ে মাছ শিকার করেছি। দেখি আজকেও ধানের গুঁড়া দিয়েছি, দেখি মাছ কি পাওয়া যায় কিনা। অনেক মাছ দেখা গেছে, আশা করি আজকেও মাছ আমরা পাবো। অনেক মাছ, অসংখ্য মাছ, অসংখ্য, অনেক সুন্দর আছে মাছ, অনেক মাছ আছে। আশা করি দর্শক ভালো লাগবে। মাছ আছে, আমরা পেয়ে গেছি, অনেক মাছ শিকার হব। টানুন ভাই, টানুন, লাহে লাহে। আছে, অনেক মাছ আছে। উঠাও, দেখি উঠাও। আছে তো অনেক মাছ। ও অনেক মাছ, অনেক মাছ, কাঁকড়া সহকারে মাছ, অনেক পুঁটি মাছ সহকারে সব আছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং NH ফিশিং চ্যানেলের সাথেই থাকবেন। আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবেন। চলে না, পানি কম তো।